Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Welcome to all English learners. Dear learners, this lecture is presented by MD Shamsul Haq, Lecturer, Department of English. So my viewers and learners, today's lecture is on sentence connectors. This is the fourth class on sentence connectors. About the rules of sentence connectors, already we knew a lot of rules. Again, I am informing you that sentence connectors means especially use the appropriate conjunctions, relative pronouns, prepositional phrase sometimes, adverbs, and like other appropriate words. So my learners, with 10 examples, the class will be completed. This is the first slide. Last Sunday, I had to travel from Mirpur to Motijil by bus. There was a long queue of passengers at Mirpur. Dash no bus come for many minutes. Actually, this is the real and daily habits of Dhaka city, because a lot of people live in this city and road communication is not so wide and high. Transports are too much. As a matter of fact, road jam or disturbing road is a common habits of the city dwellers. সুতরাং আমরা এখানে দেখতে পাচ্ছি একজন স্পিকার বলছে, on last Sunday I had to travel from Mirpur to Motijil by bus. There was a long queue of passengers at Mirpur. মিরপুরে অনেক লম্বা লাইন ধরে আছে মানুষ বাসে ওঠার জন্য। ড্যাশ নো বাস কেম ফর ম্যানি মিনিটস, অনেক মিনিট হলো কোনো বাস আসে না। এটাকে আমরা বাট দিয়ে শুরু করতে পারি এবং এই বাটটা হবে অ্যাডভার্ব, নট এনি কনজাংশন। সো your answer is but. My learners and viewers, we are going to the next slide. Dash about 15 minutes a bus come. এখানে আমরা about 15 minutes একটা প্রিপোজিশনাল ফ্রেজ ইউজ করতে পারি। এ বাস কাম, এটা হচ্ছে a bus come main clause, a bus come. সুতরাং after about 15 minutes আমাদের এখানে হতে পারে কমপক্ষে 15 মিনিট পরে একটা বাস এসেছিল। So answer is your answer will be bus. Sorry, the PowerPoint is disturbing. Wait a bit, it will be okay within a few minutes. Assalamu alaikum warahmatullah. Walaikum assalam wa rahmatullah. You are too much Assalamu late. alaikum warahmatullah. You are too much late. আমাদের বি নাম্বারে আনসার হবে after about 15 minutes a bus come. Next slide.
dash was able to catch it. আল্লাহু আকবার। যখন একটা বাস আসলো খুব কষ্টে আমি বাসে উঠতে পেরেছিলাম বা বাসটা ধরতে পেরেছিলাম। সুতরাং আমরা লিখতে পারি এখানে ফরচুনেটলি আই ওয়াজ এবল টু ক্যাচ দ্য বার্ড, অথবা উইথ এ ভেরি ডিফিকাল্ট ওয়ে আই ওয়াজ এবল টু ক্যাচ দ্য বাস। আমরা এখানে একটা অ্যাডভার্ব ইউজ করছি, প্রিপোজিশনাল ফ্রেজ ইচ্ছা করলে ইউজ করা যায়। সুতরাং নেক্সট স্লাইড, there are two gaps here. Dash I boarded on the footsteps of the bus. I found dash I had been trapped. এখানে ডি নাম্বার আই boarded on the footstep। সুতরাং আমাদের এখানে কি আনসার হতে পারে? আদিয়াত বলো। Yes, sir. I boarded. অর্থাৎ যে জায়গা বাসে নামার জায়গা, When I বাসের boarded. দরজা, ফুট স্টেপ, যে জায়গা দিয়ে মানুষ বাসে ওঠে বা নামে, এক Yes. কথায় দরজার উপরে দাঁড়ানো আর কি। When I boarded on the footstep of the bus, I found that I had been trapped. হয়তো না, আমাদের আগের কথাগুলো ছিল বাস আসছে অনেক দেরিতে, সে অনেক কষ্টে উঠতে পারছে, কিন্তু উঠে কোথায় দাঁড়াইছে? জি। ফুট স্টেপস বা দরজা, যেখান দিয়ে লোকজন ওঠানামা করে, আর সে ভিতরে ঢুকতে পারতেছে না। এখানে একটা রিজন কনজাংশন যদি অ্যাজ দেই অর্থটা ভালো হয়। অ্যাজ আই boarded on the জি। footsteps of the bus I found dash I had been trapped। মানে ট্র্যাপড মানে আটকে যাওয়ার। Yes. আই ফাউন্ড এটা হচ্ছে গা মেইন ক্লজ, আগেরটা আমাদের কাছে সাবঅর্ডিনেট রিজন ক্লজ, পরেরটা হচ্ছে একটা মেইন ক্লজ। সুতরাং এই জায়গায় একটা কনজাংশন দেব, কনজাংশন ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই, যেহেতু পরেরটা আর একটা ক্লজ বা বাক্য। সুতরাং আমাদের এখানে আই আছে, ফাউন্ড আছে, এটা কি প্রমাণ করছে? আই ফাউন্ড ড্যাশ আই হ্যাড বিন ট্র্যাপড। আমি দেখলাম যে আমি চারদিক থেকে একদম আটকে গেছি, এমনভাবে মানুষের ভিড়, চারদিক থেকে সে চাপা পড়ে গেছে বা আটকে গেছে। সুতরাং আই ফাউন্ড, এই যে আই ফাউন্ড শব্দটা আছে, এটা প্রমাণ করতেছে যে কি করতে হবে। ফাউন্ড হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, সুতরাং এটা হচ্ছে এই পরের অংশ হচ্ছে নাউন ক্লজ। যেহেতু ফাউন্ড ট্রানজিটিভের অবজেক্ট নাই, পুরা বাক্যটাই অবজেক্ট হবে। সুতরাং নাউন ক্লজে সাধারণত কনজাংশন দ্যাট ব্যবহার করা যায়। আই ফাউন্ড দ্যাট, এখানে দ্যাট ছাড়া কোনো রাস্তা নেই। সো হিয়ার আনসার ইজ দ্যাট। আদিয়া, তুমি কি বুঝতে পেরেছো বিষয়টা? জি স্যার। এখানে আই সাবজেক্ট, ফাউন্ড শুনছি। ট্রানজিটিভ ভার্ব, ট্রানজিটিভ ভার্ব তাহলে অবজেক্ট হতে হয়, কিন্তু অবজেক্ট কোনো অংশ নাই, পরবর্তী আর একটা বাক্য আছে। সুতরাং বাক্যটাকে যদি ফাউন্ড ভার্বের অবজেক্ট করি, তখন এই পুরো বাক্যটা হয় নাউন ক্লজ, যা হচ্ছে মেইন ক্লজের ভার্বের অবজেক্ট। এই জন্য এখানে দ্যাট কনজাংশন আনলাম। আই ফাউন্ড দ্যাট, এই দ্যাট থেকে আই হ্যাড বিন ট্র্যাপ পর্যন্ত হচ্ছে নাউন ক্লজ, যেটা এই ফাউন্ড ভার্বের অবজেক্টের কাজ করছে। নাউন ক্লজের কাজ কি? নাউন ক্লজের কাজ হচ্ছে ট্রানজিটিভ ভার্বের সাবজেক্ট হওয়া অথবা অবজেক্ট হওয়া, অথবা যে কোনো ভার্বের সাবজেক্ট হওয়া এবং ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট হওয়া, সেটা হচ্ছে নাউন ক্লজের কাজ। সো উই আর গোয়িং টু দ্য নেক্সট স্লাইড। দ্য বাস ওয়াজ অলরেডি প্যাকড টু দ্য ক্যাপাসিটি ড্যাশ ইট ওয়াজ ইম্পসিবল টু গেট ইন। গেট ইন শব্দের অর্থ কি? গেট অন, গেট ডাউন, গেট ইন। জি, উঠা। গেট অন মানে যানবাহনে ওঠা, গেট ডাউন মানে যানবাহন থেকে নামা। তাহলে গেট ইন শব্দের অর্থ কি? ওঠা, না, ভিতরে যাওয়া। এখানে মনে রাখো, এখানে গেট ইন মিন্স ভিতরে গোয়িং যাওয়া। ইনসাইড, ভিতরে যাওয়া। ভিতরে যাওয়া। ইয়েস,
মানে বাসের ভিতরেও যেতে পারছে না সে, নামেও আসতে পারতেছে না, এত ভিড়। এখানে গেট ইন মিন্স মানে এন্টার ইনটু দ্য বাস। এখানে গেট ইন মিন্স গোয়িং ইনসাইড, ভিতরে যাওয়া। বুঝা গেছে? আচ্ছা, সো এখানে হবে কি হবে বলো? going inside. হ্যাঁ, আমাদের এখানে দেখো আছে That দ্য হবে বাস ওয়াজ অবশ্যই। অলরেডি প্যাক টু দ্য ক্যাপাসিটি। না, জি। The এখানে bus was কিন্তু already packed কমপ্লেক্সের to the কোনো capacity. সিস্টেম কাজে লাগছে না, আমরা কম্পাউন্ড ইউজ করতে পারি। একটা কোঅর্ডিনেটিং কনজাংশন যদি দেই, মানে বাস ছিল এত গাদাগাদি বা আটাআটি, আমার জন্য এটা ভিতরে যাওয়া ছিল অসম্ভব, এবং এখানে Yeah. এবং ইউজ Oh. করি, অ্যান্ড ইউজ করি, And it was impossible. and it was impossible to go, so to get in, it was impossible to get in। সুতরাং আমাদের এখানে সাবঅর্ডিনেট অ্যাডভার্বিয়াল ক্লজের চেয়ে কোঅর্ডিনেট ক্লজ ইউজ করা বেটার। সো উই আর গোয়িং টু দ্য নেক্সট স্লাইড। কি লেখা আছে বলো? Yes, আদিয়া, sir. হ্যাঁ। এটা হচ্ছে The bus gathered speed and it was impossible to get down either। মানে সে দরজায় উঠে এমন চাপে পড়েছে সে নেমেও আসতে পারতেছে না। গেট ডাউন আইদার, সে নেমে আসতে পারতেছে না। সুতরাং ওপেন ইউর ক্যামেরা প্লিজ and speak to me, Adiyat. Open your camera and speak to me. yes, sir. That the bus gathered speed. Yes, yes, একটা sir. কথা বলি, দেখো That যে the এখানে bus অ্যান্ড gathered. আছে, তার মানে বাক্যটা কম্পাউন্ড হয়েই রয়েছে, সুতরাং কোনো কনজাংশন ইউজ করার সুযোগ নেই। কিন্তু এখানে দুইটা বাক্য আছে এবং মাঝে কোঅর্ডিনেটিং কনজাংশন অ্যান্ড আছে, সুতরাং তুমি কমপ্লেক্সের কোনো কনজাংশন ইউজ করার সুযোগ নেই। সুতরাং আমাদের অবশিষ্ট থাকলো অ্যাডভার্ব বা অ্যাডভার্বিয়াল বা প্রেপোজিশনাল ফ্রেজ। মানে ও এমনভাবে আটকা পড়ছে, এর ভিতরে কি করছে, বাসটা ছেড়ে দিছে এবং বাসের গতি খুব জোরে, নেমে আসার সুযোগ নেই। সুতরাং আমরা এখানে যদি সুন শব্দ ইউজ করি, সুন দ্য বাস গ্যাদার্ড Soon the স্পিড, bus. তার মানে কি খুব তাড়াতাড়ি বাসটা গতিও খুব দ্রুত করেছে, নামার সুযোগ নেই। অ্যান্ড ইট ওয়াজ ইম্পসিবল টু গেট ডাউন আইদার, নেমে আসারও কোনো সুযোগ নেই। এই জন্য এখানে যদি শুন দাও হয়, অথবা ইন দ্য মেইন টাইম ইত্য বছরে যদি লেখে, এরকম কিছু তবুও হয়। অর্থাৎ In the আমাদের meantime, অর্থটা অ্যাপ্রোপ্রিয়েট হওয়ার পরে যদি আমাদের কানেক্টরস, কনজাংশন, প্রিপোজিশনাল ফ্রেজ অথবা অ্যাপ্রোপ্রিয়েট অ্যাডভার্ব, সিঙ্গেল ওয়ার্ড অ্যাডভার্ব আসে, তো আমাদের অ্যান্সার কারেক্ট হয়। নেক্সট স্লাইড, রিড প্লিজ। I felt that I was going to fall and get killed. and get killed, Falling and মানে আই ফেল্ট, এই ফিলের পাস্ট ফর্ম ফেল্ট, আমার অনুভব হচ্ছিল I felt like গোয়িং টু ফল ডাউন, মনে হচ্ছে পড়েই যাব কিনা, অ্যান্ড গেট কিল্ড, জি। মরে যাব কিনা। সুতরাং এখানে কি বসতে পারে বলো? এখানে I বসানোর felt যুক্তি, like I were হ্যাঁ কি বললে? I felt like হতে পারে। আই ফেল লাইক, লাইক হয় কেমনে? এই যে একটা জিনিস আছে এখানে দেখো, আই এর পরে ওয়ার আসছে, সুতরাং থিঙ্ক ডিপলি অ্যাবাউট দ্য গ্রামাটিক্যাল পয়েন্ট, যেটা তোমরা রাইট ফর্ম ভার্বে বারবার পড়েছ। রাইট ফর্ম অফ ভার্বে পড়েছ। আই এর সাথে ওয়ার তো বসে না, কিন্তু ওয়ার হয় কখন?
হুম, একটা কনজাংশন বসবে, if বসলে যে কনজাংশনের পরে আয়ের সঙ্গে প্লুরাল ভার্ব বসে, মানে আয়ের সাথে কনজাংশন অবশ্যই, ওয়াজ হওয়ার তাহলে কথা ছিল সেটা কিন্তু ইফ ওয়াই হতে আর পারে। বসে আছে। ও, আচ্ছা, বলতে পারবা না অথবা ভুলে গেছো, তোমার তো পড়ার কথা এগুলো। অ্যাজ ইফ এর পরে কি হয়, ফার্স্ট পারসনের সঙ্গে প্লুরাল ভার্ব বসে না? জি। ও, অ্যাজ ইফ এই তো মানে যেন, বলতে নিয়েছিলাম আপনার যে ইফ, অ্যাজ ইফ, ঠিক আছে। ইফের কথাটা বললাম। as অ্যাজ as ইফ if আই I আর felt as গোয়িং if। টু ফল ডাউন অ্যান্ড গেট কিল্ড। জি পড়াশোনা চালু রাখবে, লকডাউনে সব কিছু ভুলে গেলে চলবে না। এই জন্য ছাত্র জীবনে নিয়ম হলো যে টেন্সের নিয়ম, ভয়েসের নিয়ম, রাইট ফর্ম ভার্বসের রুলসগুলো এগেইন অ্যান্ড এগেইন রিভাইজ এবং প্রচুর অনুশীলন করতে হয়। ওকে, উই আর গোয়িং টু দ্য নেক্সট স্লাইড। উইথ গ্রেট ডিফিকাল্টি আই মেড সাম হেডওয়ে ইন দ্য বাস। বুঝেছি। মানে খুবই কষ্টে কোনো মতে বাসের ভিতরে মাথা গুজে থাকলাম, এই জাতীয় অর্থ দেয় আর কি। ড্যাশ জি আই ফেল্ট অ্যাজ ইফ আই ওয়ার গেটিং সাফোকেটেড। এই যে আই এর সঙ্গে অ্যাজ ইফের পর দেখা যায় ওয়ার আসছে আবার, মানে রিপিট হয়েছে জি কথাটা। গেটিং সাফোকেটেড, জি এই বুঝতে পারছি। সাফোকেট শব্দের অর্থ কি বলো? হোয়াট ইজ দ্য মিনিং অফ সাফোকেটেড? গেটিং, সাফোকেট মানে হ্যাঁ, পিষে যাওয়া, না না, দম বন্ধ হয়ে পিষে মরে যাওয়া যাওয়া, নাকি? শ্বাসরুদ্ধ হয়ে যাওয়া, দম আটকে যাওয়া, সাফোকেট, সাফোকেটেড, শ্বাসরুদ্ধ হওয়া, সাফোকেটেড, সাফোকেট, সাফোকেটেড মানে শ্বাসরুদ্ধ হয়ে যাওয়া, দম দম আটকে বন্ধ যাওয়া। হয়ে যাওয়া, মানে মানুষের চাপে ভিড়ে এমন অবস্থা যেন জি দম বন্ধ হয়ে আসছে। এই জন্য উইথ গ্রেট ডিফিকাল্টি আই মেড জি সাম হেডওয়ে ইন দ্য বাস। আই ফেল্ট I made some অ্যাজ headway there. ইফ আই ওয়ার গেটিং সাফোকেটেড। সুতরাং আমরা এখানে কি লিখতে পারি বলো, কি লিখতে পারি বলো? Yes, এটা এটা কি লেখা যেতে পারে? দো অলদো ইউজ করা যেতে পারে। দো বা অলদো আই although ফেল্ট, আমার অনুভব হচ্ছিল যদিও যেন আমার দম বন্ধ হয়ে আসতেছে। সুতরাং although I felt, অলদো আই ফেল্ট অ্যাজ ইফ আই ওয়ার গেটিং সাফোকেটেড। although অথবা অন্য কিছু দিলেও চলবে, এই অর্থটাও ইউজ করতে পারি আমরা। সো থিঙ্ক ডিপলি, তুমি এটা আর কি কি ইউজ করতে পারো স্ক্রিনশট নিয়ে রাখো, পরে ডিপলি গবেষণা করে আমাকে জানাবে। ওকে, ওকে, নেক্সট স্লাইড, অ্যান্ড দিস ইজ দ্য লাস্ট স্লাইড ফর দ্য আনসারিং। মোর দেন অ্যান আওয়ার পাস্ট, 1 more ঘন্টা than an hour passed, এইভাবে, dash, এত কষ্ট করে 1 ঘন্টা এইভাবে বাসের মধ্যে শ্বাসরুদ্ধ করা অবস্থা তার কেটে গেল। জি The bus reached my destination and I heaved a sign of relief, মানে যেন বেঁচে গেলাম, বা more than an hour sigh passed, of relief dash হচ্ছে মানে নিঃশ্বাস নিলাম বা বেঁচে গেলাম, অথবা কষ্ট লাঘব হলো, এ ধরনের অর্থ নেয় আর কি। জি, এটা হচ্ছে আপনার অবশেষে দ্য এটা বাস হলো রিচড মাই ডেস্টিনেশন, at last, অ্যাট লাস্ট দিতে at পারো, last, রাইট। এখানে রিচ ভার্বটা more than an hour, ট্রানজিটিভ ইনট্রানজিটিভ দুটো, এখানে ট্রানজিটিভ ইউজ করেছে, এজন্য মাই ডেস্টিনেশন অবজেক্ট আসছে। যদি এখানে কেউ টু দিয়ে দেয়, টু মাই ডেস্টিনেশন, সেটাও কারেক্ট। এখানে তাও যদি হবে। টু দেয়া হয় তখন এই রিচ ভার্বটা হবে ইনট্রানজিটিভ, আর যেহেতু টু দেয়া হয়নি বুঝতে হবে এখানে ট্রানজিটিভের ইউজ করেছে। ইউ ক্যান অবজার্ভ দ্য অক্সফোর্ড ডিকশনারি, অক্সফোর্ড ডিকশনারি থেকে তুমি রিচ ভার্বটা অ্যানালাইসিস করবে, যে ট্রানজিটিভ হয় ইনট্রানজিটিভ হয়, যত রকম ইউজ হয়। সুতরাং আমাদের এখানে আনসারটা হবে যেতে অ্যাট লাস্ট।
অবশেষে। at last, অ্যাট লাস্টটা কি বলো তো দেখি? অবশেষ, এটা কি প্রিপোজিশনাল ফ্রেজ at last, নাকি কনজাংশন? prepositional phrase, হ্যাঁ, prepositional phrase, প্রিপোজিশনাল ফ্রেজ, রাইট, থ্যাংক ইউ। alhamdulillah. So my learners, as usual, advice about which the advice may be একটা Online class, online learning, ওকে, থ্যাংক ইউ, ইউ আর অ্যাবাউট টু অ্যাকুরেট। কি লেখা উঠছে? yes, কি লেখা আছে? all students should participate in online classes. হ্যাঁ, এখন এই All শুড stu- সকল ছাত্রই অনলাইনে ক্লাস করা উচিত, এই উচিতটা তো অনুচিতে রূপান্তর করে ফেলছে ছেলেমেয়েরা। J, Because most of my students have Android phone, they are very expert in making TikTok and selfie, and they think that the use TikTok. of device is to only for making TikTok and giving selfies and commenting badly to friends. Actually not so. Device should be used properly and goodly. So be active and accurate. In next slide, what is this? online exam, Right, you give us a small speech, only 1 minute, on the topic of online is exam. And in future I think the students of Bangladesh will have to sit for the online exam for jobs, for university exam, for college exams, or for any kind of service exam. also for school, Yes, give a school. speech. school exams also. Yes, online exam is a part of online lessons, and online lessons are a part of lifestyle. Nowadays, the lifestyle, the online lessons, which is the part of lifestyle, has been having a great opportunity to be spread as it is needed to everyone. But most of our students haven't thinking of this. I think especially some of the causes are reliable for this. Our internet connection is not as powerful as we desire for the online classes, exams, online activities, earnings, and freelancing, etc. And thus we should strengthen our online powers on online connections. Thank you so much. Okay, thanks, a lot of thanks. I hope your bright future, so be careful and attentive in online classes. So my learners, see you again in next lecture. I hope your bright future. A lot of thanks to all learners.